আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। হোয়াটসঅ্যাপ, কী খবর তোমাদের? দিস ইজ তানিন উইথ ইউ। আমরা আরও একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দ্য টপিক ইজ উইল লার্ন 20 বার্ডস নেম ইন ইংলিশ। সো আই হ্যাভ রাইটেন this বার্ডস নেম ইন বাংলা, দিস হোয়াইট বোর্ড, অ্যান্ড নাও আই উইল ট্রান্সলেট এইট ইন্টু ইংলিশ। ঠিক আছে, আমি 20টি পাখির নাম আজকে তোমাদেরকে শেখাবো। তো আমি বাংলায় কী করেছি সেগুলো লিখে রেখেছি হোয়াইট বোর্ড, এখন আমি সেগুলো কি ইংরেজিতে ট্রান্সলেশন করব। ঠিক আছে, তো তোমরা একটু, তো নাম তো দেখতেই পারতেছো, আমি শুধু বলবো। আমি কিন্তু শুধু ইংরেজিটা বলবো না, স্পেলিং বলবো, তারপরে কি সেটা করব, উচ্চারণ করব এবং ইংরেজিটাও লিখবো। ঠিক আছে, একদম টপে যেটা আছে, দ্য ফার্স্ট ওয়ান ইজ দোয়েল, যেটা আমাদের সবচেয়ে কমন পাখি নাম এবং আমাদের জাতীয় পাখি, ন্যাশনাল বার্ড। তো আরও একটা বিষয় কি, আমরা যদি কোনো কিছু প্র্যাকটিক্যালি শিখি সেটা কিন্তু মনে থাকবে। যেমন ধরো দোয়েলের ইংরেজি নাম হলো ম্যাকপাই রবিন, MAGPIE, ম্যাকপাই রবিন। উচ্চারণটা কি? ম্যাকপাই রবিন। ঠিক আছে, এখন বাংলা হচ্ছে দোয়েল। এখন তুমি যখন এটা শিখবা তখন তুমি একটা কাজ করতে পারো যাতে তোমার মনে থাকে। তুমি একটু তোমার ইমাজিনেশন বা কল্পনায় কি করবা, দোয়েল পাখিটাকে মানে করবা, বেশি তুলবা বা তোমাকে ফুটিয়ে তুলবা যে আমি এখন দোয়েল পাখি দেখতেছি। যখন তুমি সেটা শিখবা তখন তুমি মনে মনে দোয়েলকে কল্পনা করতে থাকবা। তাহলে কি হবে, যখনই তুমি দোয়েল দেখবা তোমার ইংরেজিটা কি মনে হবে, যে দোয়েল ইংরেজি মানে ম্যাকপাই রবিন। ঠিক আছে, দোয়েল ইংরেজি ম্যাকপাই রবিন। ঠিক আছে, তারপরটা কি? শালিক, আরও একটা কমন পাখি। ঠিক আছে, যেটা আমরা আসলে প্রতিনিয়তই দেখে থাকি আমাদের চোখের সামনে। তো এটাও কিন্তু এরকম করবা, যখন হতে পারে দুইটা কাজ করতে পারো, মোবাইলে সেই শালিকের ছবিটা তোমরা দেখতে পারো এবং সাথে খাতায় সেটা কি নামটা লিখে রাখতে পারো, এবং তখন যখন পড়বা তখন কি শালিকের ছবিটা দেখবা, মনে মনে চিন্তা করবা এখন যে আমি শালিকের ইংরেজিটা শিখতেছি। যখনই তুমি শালিক দেখবা তখন তোমার ঠিক ওই নামটা কিন্তু মনে আসবে। কারণ কি, আসলে সাইকোলজি বলে যে যখন তুমি একটা জিনিস আসলে প্র্যাকটিক্যালি শিখো সেটা কি তোমার অনেক বেশি ব্রেনে অনেক আসলে থাকে বেশি। ঠিক আছে, তাহলে শালিক ইংরেজি কি? শালিক ইংরেজি হলো মার্টিন, MARTIN, শালিক ইংরেজি মার্টিন। ঠিক আছে, তারপরটা কি? টিয়া, যেটাকে বলা যায়, বলে অনেকে যে কথা বলে নাকি, এরকম একটা কথা আছে, টিয়া। টিয়া মনে হয় সম্ভবত, যাক অনেক সুন্দর একটা পাখি। এই টিয়ার ইংরেজি হলো প্যারাকিট, PARAKEET। ঠিক আছে, সবগুলা পাখি যে নাম যখন শিখবা, একবার শিখবা জীবনে, যেটা কখনো ভুলবা না। তো ওইগুলা তোমরা একবারে প্র্যাকটিক্যালি শেখার চেষ্টা করো। ঠিক আছে, হয় ছবিতে নয়তো মোবাইলে, বা যেরকম নিজের কল্পনায়ও এনে নিতে পারো। ঠিক আছে, টিয়া ইংরেজি প্যারাকিট, PARAKEET, প্যারাকিট। বাংলা তুথা, তুতা, টিয়া। তারপরটা হচ্ছে কি? বাবুই, বাবুই ইংরেজি হলো সোয়ালো, SWALLO। সোয়ালো এর আরেকটা শব্দ আছে, গলাদে করো, মানে গিলে ফেলা। এই সোয়ালো মানে হচ্ছে বাবুই পাখি, যেটা অনেক সুন্দর একটা ক্রিয়েটিভ একটা বাসা কিন্তু বাদে, তোমরা যেরকম দেখো অনেক উপরে। ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে খড়টর এনে, যাই হোক, এই বাবুই পাখি ইংরেজি হলো সোয়ালো, SWALLO, সোয়ালো, বাবুই। ঠিক আছে, তারপরে মাছরাঙা, যেটা সাধারণত আমাদের অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা পাখি, যেটা সাধারণত কি মাছ কি করে, হান্ট করে, শিকার করে। তো মাছরাঙার ইংরেজি হলো কিংফিশার, কিংফিশার। মাছরাঙা ইংরেজি কিংফিশার, মাছরাঙা ইংরেজি কিংফিশার। তারপরে কবুতর, একটা কমন পাখি, পোষ পাখি, যেটা আমাদের সাধারণত সবার বাড়িতেই থাকে, শহরে কিংবা ভিলেজের টেরিটরি সব জায়গায় কিন্তু থাকে। সেটা কি? কবুতর। অনেকে আসলে শখে পালন করে সেটা। কবুতর ইংরেজি হলো পিজন, পিজন, PIGEON, পিজন ইংরেজি হলো কবুতর, পিজন, কবুতর। তারপরে কি? পেঁচা পাখি, যেটা সাধারণত রাতের বেলা আসলে কল করে থাকে বা ডাকে। এই পেঁচা পাখি ইংরেজি হলো ওল, OWL, ওল ইংরেজি হলো, বাংলা হলো পেঁচা, পেঁচা। তারপরে তোতা পাখি, যেটা সাধারণত কথা বলতে পারে বলে সাধারণত, আমি আসলে রিয়েলিটি কি জানি না। তোতা পাখি ইংরেজি হলো প্যারট, PARROT, প্যারট। প্যারট ইংরেজি হলো, প্যারটের বাংলা হলো তোতা পাখি। তারপরটা কি? কুকিল, যেটা আসলে মধুর কণ্ঠে বলে থাকে, যে অনেকে মধুর কণ্ঠে গান গায়। একটা শিল্পীর অনেক একটা ফেমাস গানও আছে এটার উপরে। কুয়েল ইংরেজি হলো, কুকিল ইংরেজি হলো কুকু, COCKOO, কুকু, বাংলাতে কুকিল। ঠিক আছে,
তারপরটা কি উট পাখি, সবচেয়ে বড় ডিম দিয়ে থাকে এবং ঘন্টা মেবি 60 কিলোমিটার দৌড়াতে করতে পারে, এত বিশাল একটা বডি নিয়েও। উট পাখি ইংরেজি হলো অস্ট্রিচ, OSTRICH, অস্ট্রিচ, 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 বাংলা উট পাখি, অস্ট্রিচ, উট পাখি। তারপর হচ্ছে বাজ পাখি, যেটা সাধারণত শিকার করে থাকে বিভিন্ন জায়গায়, ভালো কিছু শিকার করতে পারলে, যেমন ধরো সৌদি আরবের শেখরা কি যখন পাকিস্তানে শিকার করতে যায় তখন তারা কি বাজ পাখি নিয়ে যায় এবং সেটাকে প্রশিক্ষণ দেওয়া থাকে, তারা কি অটোমেটিকলি ছেড়ে দেওয়ার পরে শিকার করে নিয়ে আসে বাজ পাখি। তাহলে বাজ পাখির ইংরেজি হলো ফ্যালকন। যুক্তরাষ্ট্রের একটা মহাকাশ স্টেশন আছে যেখান থেকে সাধারণত বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করছে, সেটার নাম কিন্তু ফ্যালকন এক্স মনে হয়। ফ্যালকন মানে হচ্ছে বাজ পাখি, ফ্যালকন বাজ পাখি। তারপর হচ্ছে কুয়েল, তারপরে কুয়েল যেটা ডিম সাধারণত খাওয়া যায়। কুয়েল ইংরেজি হলো কুয়েলি, জাস্ট বানানটা খেয়াল রাখবা, QUAIL, কুয়েল, QUAIL, কুয়েল। তারপরে পানকড়ি, একটু জাস্ট ইউনিক আসলে পাখি, যেটা আসলে সাধারণত আমাদের চোখের সামনে কি হয় না, থাকে না। পানকড়ি ইংরেজি হলো ডিভার, DIBER, ডিভার বাংলা হলো পানকড়ি, পানকড়ি ডিভার, ঠিক আছে, DIBER। ঘুঘু, ঘুঘু, ঘুঘু ইংরেজি হলো ডাব, যেটা যে শ্যাম্পু তোমরা ইউজ করো, ডাব, DOBE, সবচেয়ে সহজ একটা নাম, ডাব ঘুঘু, ডাব ঘুঘু। তারপরে কি চড়ুই, চড়ুই পাখি, যেটা সাধারণত বিভিন্ন ওয়ালের কিন্তু কোনায় কানায় আসলে ঘর বেঁধে থাকে। চড়ুই বাংলা ইংরেজি হলো স্পারো, SPARROW, স্পারো, স্পারো বাংলা চড়ুই, চড়ুই পাখি ইংরেজি স্পারো। কাক একটা কমন পাখি, জাস্ট আসলে অনেকে এটাকে কুৎসিত হয়ে থাকে, যাই হোক, কাক। ক্রো, কাক ইংরেজি ক্রো, এটা আসলে সবাই জানো আমি মনে করি, ক্রো, কাক। তারপর হচ্ছে বক, সবচেয়ে সুদর্শন আসলে পাখি যেটাকে বলা হয়, যাদের মাংস অনেক সুস্বাদু। এই বক ইংরেজি হলো হ্যারন, HERON, হ্যারন। হ্যারন পাখি হচ্ছে, হ্যারন হচ্ছে বক, হ্যারন বক, হ্যারন বক, বক হ্যারন, ঠিক আছে। তারপর হচ্ছে ময়ূরী, আরও একটা চমৎকার একটা পাখি ময়ূরী, ময়ূরী ইংরেজি হলো পিহেন, PEAHEN, পিহেন, পিহেন মানে ময়ূরী, ময়ূরী পিহেন, ময়ূরী পিহেন, ঠিক আছে। তারপরে বুলবুলি, অনেক সুন্দর একটা পাখি, বুলবুলি ইংরেজি হলো নাইটিঙ্গেল, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যেটা আসলে যে মূলত আসলে বলা যায় ক্রিয়েটর অফ নার্সিং সিস্টেম, যে আসলে ফ্লোরেন্স নাইটিঙ্গেল একজন বিখ্যাত সেবিকা, যিনি ইংল্যান্ডে ছিলেন এবং মানব সেবার জন্য কিন্তু নিজেকে বিলিয়ে দিয়েছেন। যাই হোক, তোমরা হয়তো তার নাম জানো, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। সেখান থেকে নাইটিঙ্গেল যদি মনে রাখতে পারো, সেই ব্যক্তিটার নাম নাইটিঙ্গেল, বুলবুলি, বুলবুলি নাইটিঙ্গেল, ঠিক আছে। তারপর হচ্ছে চিল, যেটা অনেক উপর থেকে কিন্তু নিজেই আসলে মুরগির বাচ্চাকে একদম ভালোভাবে হান করতে পারে, এবং উপর থেকেও চিল, সবচেয়ে আসলে একটা ইউনিক এবং ক্রেজি বলা হয়, বার্ডস বলা যায়, এবং অনেক চালাকও বটে, ক্লেভার বটে। চিল ইংরেজি হলো কাইট, KITE, কাইট, কাইট চিল, ঠিক আছে, কাইট চিল। আর এস সাথে বসায় দিলে কি হবে, বসায় দিলে হবে কাইটস, কাইটস হচ্ছে ঘুড়ি, যেটা আকাশে ওড়ে, ঠিক আছে। এই হচ্ছে 20 বার্ডস নেম ইন ইংলিশ। আমরা আজকে চেষ্টা করেছি যে 20টি পাখির নাম ইংরেজিতে জানতে, আমরা চেষ্টা করেছি প্রনাউন্সিয়েশন, স্পেলিং সব কিছু কিন্তু আমরা সেখানে দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যেই টেক্সটগুলো শিখিয়েছি সেভাবে যদি একবার পড়তে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমার এটা আর জীবনেও পড়তে হবে না আসলে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে থাকো। সবাইকে ধন্যবাদ।